আল্লাহ আচ্ছা এবার লঙ্কা ছেড়ছি। দাও দাও। লঙ্কা ছেঁচা হয়ে গেছে। ভালো হবে পেয়ারাটা। পেয়ারা খাবে আর কি বলবো। হেভি লাগে। হ্যাঁ কোচানো হয়ে গেল, এখানে ধরো আবার লবণ দেবো। লবণ দিলাম, দেখি এবার মশলা দেবো। এটা কি দিল গো? পাঁচ মশলা। ও আচ্ছা এবার কাসুন্দি দেবো। চিলি সস দেবো। হয়ে গেছে। খাস। আচ্ছা এক পিস টেস্ট করে দেখেন, ভিডিও হচ্ছে। আছে 5টা 20 টাকা। হ্যাঁ এইটাতে একটা ভেঙে নেন, এইটাতে এইটা 5টা 20 টাকা। হ্যাঁ 5টা 20 টাকা। না ফুল পেয়ারাটা একটু হ্যাঁ ভিডিও করে নেন। 4 টাকা। বাবা এখন আমরা কলা কিনতে পারছি না, তা দেবো কি করে? হ্যাঁ একটা 4 টাকা।